শীত মৌসুমেও টানা বৃষ্টিতে আকস্মিক বন্যার মুখোমুখি জার্মানি সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। জার্মানির জ্যাকসেন-আনহাল্ট, ব্রেমেন, থুইরিঙ্গেন ও নর্থ রাইন-ওয়েস্টফালেন অঙ্গরাজ্যের বেশ কিছু এলাকায় বন্যা পরিস্থিতির ক্রমেই অবনতি ঘটছে। বন্যা কবলিত এলাকায় স্থানীয় বাসিন্দা ও গবাদি পশু উদ্ধারে দিন-রাত কাজ করে যাচ্ছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। নিচু এলাকায় বালির বস্তা ফেলে ও কৃত্রিম পানির কন্টেইনার তৈরির মাধ্যমে পানির প্রবাহ ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। একই অবস্থা ফ্রান্সেও। আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ে দেশটির উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকা পানিতে ডুবে গেছে। পাঁচ দে কালেইস এলাকার প্রায় কয়েকশো মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। অঞ্চলটির বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানায় স্থানীয় কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে সেখানে। কয়েকদিনের ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে বেলজিয়ামে। বন্যার পানিতে ডুবে আছে দেশটির মধ্যাঞ্চলের সড়ক ও মহাসড়ক। বেশ কয়েকটি রেল সেতু ঝুঁকিতে থাকায় ব্রাসেলসের সঙ্গে লুক্সেমবার্গের রেল যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। এরই মধ্যে ফ্রান্স সীমান্তে নদীর বাঁধ ভেঙে বেশ কিছু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। একই অবস্থা যুক্তরাজ্য। দেশটির মধ্যাঞ্চলে কয়েকদিনের ভারী বৃষ্টিতে বেড়েছে নদ নদীর পানি, ডুবেছে বাড়িঘর। বিপর্যস্ত জনজীবনে শেষ নেই দুর্ভোগের। জার্মানি থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।